সেই বড় বড় হয়েছে। দাও, এই যে আমাদের ফার্মের পোলট্রি, দেখো সবাই কত বড় বড় পোলট্রি হয়েছে। এটাতে আছে, এটাতে আছে, এইদিকে আছে। ইটা ঘরত তো অল্প আছে, ইটা ঘরত তো দিবা পারলেন হলে। এটা বেশি হয়ে গেছে, উমায় তো মনে হয় হাওয়া খাচ্ছে। ঠান্ডা কবে নি, দানা শেষ হয়ে গেছে নাকি। অনেক দিন পরে আজকে ফার্মে আসলাম।